জানো তো, ভালো লাগাও কিন্তু বদলায়। হ্যাঁ, দেখো, ছোটবেলায় ভালো লাগতো নতুন জামা, স্কুলের বার্ষিক অনুষ্ঠান, চকলেট, বন্ধুর সাথে গল্প, হঠাৎ হঠাৎ হাসি। তখন ভালো লাগার মানে ছিল সরল আনন্দ। একটা হাসি, একটা ফুল, একটুখানি রোদ, একটু বৃষ্টিতে ভেজা, কিংবা বৃষ্টির জলে পা চুবানো, অথবা হঠাৎ প্রেমিকের পাওয়া একটা চিঠি মন একেবারে খুশিতে ভরে দিত। বয়স বাড়ল, দায়িত্ব এলো, সম্পর্ক এলো, ভিড় এলো, আর ভালো লাগা, ভালো লাগা দেখো কেমন যেন বদলে যেতে থাকলো। সময়, বয়স, বোধ সব কিছু বদলে দেয়, তাই ভালো লাগাও বদলায়। একসময় যেটা পছন্দ ছিল, এখনই সেটাই আর মন টেকে না। দেখো, যে মানুষটাকে একসময় খুব কাছে মনে হতো, এখন মনে হয় সে হয়তো অন্য পথেই ভালো আছে। কিংবা আগে যে গান ভালো লাগতো, এখন একটু অন্য ধরনের গান ভালো লাগে। কিংবা আগে যে বইগুলো খুব পড়তে ভালো লাগতো, এখন মনে হয় না, এই বইটা নয়, অন্য ধরনের কিছু, অন্য রকম লেখা। আগে ভালো লাগতো হইচই, বন্ধুত্ব, আর আজ ভালো লাগে এক কাপ চা, একটা চুপচাপ বিকেল, অনেকটা কাজের মধ্যে থাকা, আর নিজের সাথে সময় কাটানো। ভালো লাগা মানে কিন্তু শুধু নারী পুরুষের টান নয়, ভালো লাগা মানে জীবনটাকে নতুনভাবে বোঝা। একদিন যেটা ভালো লাগতো শহরের আলোয়, আজ সেটা কিন্তু ভালো লাগে গ্রামের শান্ত পরিবেশে কিংবা নীরবতায়। আগে সিনেমার হিরোইন মনে হতো এরাই যেন আমার অনুপ্রেরণা। আর এখন ভালো লাগে হারিয়ে যাওয়া মায়ের সেই রান্নার গন্ধ। তাই সম্পর্কের ভেতরেও ভালো লাগাগুলো বদলায় সময়ের সাথে সাথে। 20 বছরের বয়সে প্রেম মানে উত্তেজনা, 30 বছরে নিরাপত্তা, 40-এ বোঝাপড়া। তখন বুঝি ভালো লাগা মানে সময়ের সাথে সাথে নিজের বদলে যাওয়া যে ভালো লাগা, তাকে গ্রহণ করা। এটা যেন সময়ের সাথে মনও পরিণত হয়, দাবি কমে যায়, গভীরতা বাড়ে। তাই আজ আমি ভালো লাগাকে আর বিচার করি না। আমি জানি ভালো লাগা আসবে, বদলাবে, ফিকে হবে, আবার ফিরে আসবে অন্য রূপে। কারণ ভালো লাগা মানে তো আসলে বেঁচে থাকার প্রমাণ। আর তুমি আজ কোন ভালো লাগাটা বদলাতে দেখলে? ভাবো তো, হয়তো সেটাই তোমার নিজের পরিবর্তনের গল্প।